হ্যালো আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সকল ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনার লাগে একটা রেসিপি আনছি, এটা লাগে হার্ট চিকেন। বাঙালি হতে তখন ডাট মুরগ, সে শক্ত মুরগ, শক্ত চিকেন যে যেটা এখন ওটাই তে দেখো আপনারা দেখে যারা তো সিজন রান্ধতে তারা তো জানেন কিনা রান্ধন, বাট আমি যারা রান্ধি কি ওলা তো ইসি রান্ধা আপনারা সকল দেখাইবার লাগি। সো আমি গরম মশলা আস্তে ইউজ করি না, আমরা ফুলে সকলেরই বাড়া লাগে না। সো আমি একটা করি গরম মশলা অবভিয়াসলি ব্লেন্ড করে আমি দিলাই, ব্লেন্ড করে আমি রাখি লাইছি, ওটা তুরা তুরা দিলাইমু ফয়লা তো দেখেন আপনারা। আদা রসুন পেঁয়াজ তেলের মাঝে দিছি, দেওয়ানে আমি আমার হার্ট চিকেন চামড়ার মাঝে থাকে না আমি ফইর হলুদটা জ্বলাই লইমু, বাদে আমি আমার হার্ট চিকেন সুন্দর করে দই লইমু। যারা চামড়া খাই না অবভিয়াসলি চামড়া তো তুলি লইবা, বাট আমরা চামড়া খাইতে ভালো পাইন। সো চামড়া রাখমু, রাখা ফলা ফুলাইমু, ফুলাইয়া বাদে দইমু, দইয়া বাদে কি ফ্রিজের মাঝে সারমু। সো দেখতে পারা ওয়াশ করে সারি লাইছি। এখন বাড়িকে মিক্স করবা, মিক্স করে আমি ফয়লা কি আমার আধা চামচ ওই লগে দিয়ে আমি আড করিলাই হলুদের গুঁড়া, টার্মারিক পাউডার, বাদে ওই লগে দিয়ে আধা চামচ থেকে সামান্য তুরা কম গরম মশলার পাউডার আমি দিলাই কি চিকেনের লগে দিয়া ফ্রাইজের লগে দিয়া একলগে বইলাই। তো ওইখানে আমি ফয়লা হান্ডের মাঝে কইতাম মনে নাই 2 চামচ, 4 চামচ 2 চামচ দিছি তেল দিয়া, বাদে ওই লগে হারি দিছি আধা চামচ এখানে লগে টার্মারিক পাউডার, আর আধা চামচ থেকে তুরা কম লগে গরম মশলা পাউডার, আর 1.5 চামচ দিব আমি লবণ দিয়া মিক্স কইরা একটা সময় বাদে আমি তুরা ওয়াটার অ্যাড করমু, অ্যারাউন্ড অ্যাবাউট 2 কাপস অফ ওয়াটার, বাদে গুঁড়া রাখি লাইমু। গুঁড়া রাখলে কি যেমন এটা তুরা ভিজতে হারলে 15-20 মিনিট বাদে আমি কি যেমন আরও কি মশলা টসলা অ্যাড করমু। তো আপনারা দেখবা এনজয় করো কা। যারা যারা কি লাইক হার্ট চিকেন নাকি কিছু নরম বালা ফাইন খাইতে, একটু সফট হার্ট চিকেন বালা ফাইন নাকি খাইতে, তারা একটু লং টাইম কুক করবা। দুলোকা ওই সময় ফয়লা পানি দিয়ে না নিয়ে আধা ঘন্টা বড়া জাল দিবা, আধা ঘন্টা 45 মিনিট সময় জাল দিবা। বাদে আপনার লাইরা চাইদার সময় আপনার মশলা পেঁয়াজের মশলার সময় ভাঙ্গি দিব, পেঁয়াজ ভাঙ্গা গুঁড়ো হয়ে যাব সময়, ওই সময় আপনারা পাউডার দেওয়া কিছু আরও সেটা দিবা। আমরা কিছু টাট বালা ফাইন, শক্ত বালা ফাইন হার্ট চিকেন টাট থাকতো। সো আমি অল টুগেদার লাইক অলমোস্ট 45 মিনিটস আমি সবটা মিলাই একই রান্না হয়। সামটাইম একটু কমও রান্ধি, বাট 45 মিনিটস থেকে যদি আপনারা যদি তোরা বলো নাকি রান্ধইন দুলো 1 ঘন্টা যদি রান্ধইন কি হার্ট চিকেন নাকি পুরো নরম হইব, সুন্দর সফট হইব, যারা সফট খাইতে থাকি বানা পাইন। নাইলে তো ঠিক আছে আপনারা হাফ অ্যান আওয়ার 45 মিনিটস রান্ধি লাইন সুন্দর হইয়া সিজে, কিছু ডাট থাকে অত নরম হয় না, খাইতেও বাক্কা মজা লাগে মাশাআল্লাহ। সো দেখতে পারেন আপনারা আমি তো ওলইদার গরম মশলা পাউডার দিলাইছি, অনেক আমি আড করবো আপনার অনেক তো ফেস ভাঙ্গি গেছে কি ভাঙ্গি হারি মশলাও দেখতে পারা যে টানি গেছে কি পানি শুকাই গেছে কি। সো আমার কারি পাউডার আমি লইছি 1.5 চামচ, চিলি পাউডার আপনার দিব 1 চামচ, আর ওই লগে coriander পাউডার 1 চামচ, আর cumin পাউডার ওই লগে 1 চামচ। সো ওই লগে আমার পাউডার দিয়ে আমি মনে মিক্স করতাম না, একটু সময় রাখি দিই, 2-3 মিনিট রাখিয়া গুঁড়িয়ে রাখবো। বাদে কাঁচামরিচ দিমু, 4-5টা কাঁচামরিচ দিমু কাটতে হারি, তেহারি আপনার মিক্স করবো, মিক্স করিয়া about 2-3 মিনিট গুঁড়িয়ে রাখবো। রাখিয়া বাদে আমি গাহারি পানি অ্যাড করবো শিরা। চাইন না আপনারা বেশি শিরা খাইতে, টানা খাইতে চাইন, বুনা খাইতে চান হার্ট চিকেন, তো এই সময় কি যেমন ওয়াটার কিছু কম দিবা। আমি দিছি কেন 2 কাপ ওয়াটার, সো 2 কাপস অফ ওয়াটার আমি এর মধ্যে অ্যাড করছি। আর কিছু একটু টানাইমু, অত সিরা রাখতাম না, অত বুনাও আজকে করতাম না, কি একটু ক্লোজ থাকবো। সো দেখতে পারবে এখানে বাক্কা আমার শিরা টানে গেছে কি,
আর অনেকটা কমায় আগুন দিয়ে রাখলে মুখে আমি যেমনি আমার তেল বাড়ায় তেল ফুদি বাসে বাদে আমি আমার কোরিয়ান্ডার আমি 1 হ্যান্ডফুল কোরিয়ান্ডার আমি খাইটা আড করে দিমু আড করে আরও 1-2 মিনিট রাখিয়া কমায় আগুন দিয়ে ঘুরে রাখিয়া আমার সালানো গেছে কি। সো আপনারা এনজয় করুকা ট্রাই করবা। আমি যেটা রান্ধি ওরা একদিন রান্ধে দেখবা মজা লাগে না লাগে না। অবভিয়াসলি সকলো তো রান্ধা চিনই কেউ না চিনই না, বাট ডিফারেন্ট অন্যজনের সিস্টেমে রান্ধা খাইলেও বাক্কা মজা লাগে, একটা ডিফারেন্ট খাইলেও খারাপ লাগে না। ট্রাই করবা আমি যেটা রান্ধি ওরা রান্ধা খাই দেখবা মজা লাগেনি। ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আমার ভিডিও হল যারা দেখরা, আর যারা দেখতে ভালো পাইন তারা সকলকে সবসময় কইয়া যাইরাম থ্যাংক ইউ। আর ওই লোকে হারি সকলের লোকে শেয়ার করবা যদি ভালো লাগে, ভিডিও দেখতে যদি পছন্দ লাগে সাবস্ক্রাইব করবা। সো আজ এখানছি আমি একটা প্লেটের মাঝে লইছি আমার সালন আমি যেটা কি করছি অত বুনা করছি না, একটা ক্লোজ রাখছি, খুব টেস্টি হয়েছে মাশাআল্লাহ, খারাপ নয়। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিও গাইজ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।